Good morning, children. Today in Bird's Land, we are going to learn about Kingfisher. Okay, Kingfisher. Kingfisher has a long beak. Kingfisher দেখেছো তোমরা? মাছ খায় জলে নেমে ব্লু কালারের বডিটা থাকে, খুব সুন্দর লাগে না দেখতে? তাহলে কি বলছে? Kingfisher has a long beak, লম্বা ঠোঁট থাকে। It dives in water, ঝপাত করে জলে পড়ে। It eats fish, তাহলে ফিশ ধরে নিয়ে চলে যায়। ঠিক, তাহলে কিংফিশারকে কিন্তু খুব সুন্দর দেখতে হয়, ছোট ছোট বার্ড হয়, ভীষণ সুন্দর দেখতে হয়। তাহলে কিংফিশার সম্বন্ধে আমরা কি জানলাম? ইট ইটস ফিশ, ইট ডাইভস ইন ওয়াটার, ইট ইজ নর্মালি ব্লু ইন কালার। জেনারেলি we find kingfishers feathers are blue. ওকে, কিংফিশার সম্বন্ধে ভালো করে পড়বে। ওকে, থ্যাংক ইউ।